दरबार शरीफ टीवी আমার নবী আপনার নবী এই রমজানুল মোবারক মাসের অনেক বর্ণনা করেছেন বাবা আমাদের ঘরে অনেক সন্তান আছে আমরা তাদেরকে রোজা রাখতে দেই না রোজা রাখলে শরীর খারাপ হবে রোজা রাখলে কিন্তু আমি আমার কথা বলবো না প্যারা নবী কত সুন্দর করে কথা বলেছেন প্যারা নবী কয়েকটা কথা আপনাদের কাছে শোনানোর জন্য এসেছি বাবা চলুন আমি রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি কথা শুনিয়ে দিই দরুদ নবী আমার পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন সুন্দর সুন্দর করে দেখেন আমরা একটু খেয়াল করি मदीने की सुल्तान रहमत लिलालमीन का फरमाने आलीशान है जब माह रमजान की पहली रात आती है तो आसमान और जमीनों की दरवाजा खोल दिए जाते हैं जखन रमजान मुबारक मासे प्रथम रात आशे आसमान एवं जन्नतेर दरवाजा गुलो अल्लाह खोले दिए दे आर की करे और आखिर आखिरी रात तक बंद नहीं होते और शेष রমজান শেষ না হওয়া পর্যন্ত আখেরি রাত পর্যন্ত আর বন্ধ করা হয় না জোরে বলুন সুবহানাল্লাহ আর কি হবে बाबा जी आमार जो कोई बंदा इस माहे मुबारक की किसी भी रात में नमाज पढ़ता है जे कोनो बंदा एई बरकतमय राते यदि क्यों नमाज अदाए करी उसके हर सजदे की आवाज यानी बदले में उसके लिए 1700 नेकिया लिखता है यदि कोनो अल्लाह बंदा बंदी एक की सजदा दे प्रत्येक की सजदा विनिमय 1700 करे नेकी लेखा हो और उसके लिए जन्नत में सुर्ख याकूत का घर बनाया जाता है और तार जन्नो जन्नत भीतरे सुर्ख याकूत घर निर्माण कर देवा हो ओगो नबी शुधु एतटुकु नाकि आबार नबी आरो बलेन जिसमें 70,000 दरवाजा होंगे और घर मध्य 70,000 दरवाजा होंगे जन्नत और घर होंगे और घर 17,000 की होंगे दरवाजा होंगे शुद्ध की ताई दरवाजा और किसे होंगे काटे छेगुन का ना नीम का ना मेघुनी का কি কাট তা বলছে দেখেন আমার রাসূল বলছেন আমি বলিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কত সুন্দর করে লিখছেন हर दरवाजे की दोनों पीठ सोने की बने होंगे जे दरवाजा के पीठ आरो पीठ सोनार तैरी करा होवे किसर হবে किसर জান্নাতে যে জান্নাতে এক কি সেজদা দেনে ওয়ালা এই রমজানুল মুবারক মাসের প্রথম সুবহানাল্লাহ আল্লাহু আকবার আহা কত বরকত কত বরকত আর আমরা শুধু কি তাই নাকি বাবা আমার রাসূল আরো বলছেন দেখুন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন বাস কই মাহ রমজান কা পহেলা রোজা রাখতা হে তো আল্লাহ তাআলা महीने की आखिरी दिन तक उसकी गुनाह माफ फरमा देता है और यदि कोई व्यक्ति यही रमजान मुबारक मासे रोजा रखे अल्लाह पाक तार पीछे समस्त गुनाह माफ कर दे এমন যেন এখন দুনিয়া থেকে জন্ম নিয়েছে সুবহানাল্লাহ কোন রোজা রাখলে গুনাহ মাফ রোজা রাখলে এখন ছেলে কে বলে রোজা রাখতে হবে না তো শরীর খারাপ হবে মেয়েরে বলে মা তুমি রাখি তুই রোগা হয়ে যাচ্ছিস তো শরীর মোটে লাগে না এত খাওয়াই তো বুঝেছেন রোজা রাখতে সামনে রোজা আসছে না আমাদের তো রমজানের জন্য তৈরি করতে হবে বাবা নিজের ছেলে কে রোজা রাখতে হবে মেয়ে কে রোজা রাখতে হবে শুধু তাই না কি দেখুন আমার নবী পাক আরো বলছেন हर दिन जिसमें रोजा रखेगा उसके हर रोजे के बदले में उसे 1,000 सोने की दरवाजा वाला महल जन्नत में आता हो और प्रत्येक एकटी रोजार विनिमय जन्नतेर भितरे तार घर तैरी करा हबे एवं 1,000
सोने की दरवाजा वाला महल तैयारी करा हबे और उसके लिए सुबह शाम तक 70,000 फरिश्ते दुआएं मगफिरत करते रहेंगे और अल्लाह रहमत ही फरिश्ता सकाल एवं सन्ध्या क्षमा प्रार्थनार जन्य दुआ करते थकबे रात और दिन जब भी वो सजदा करेगा उस हर हर सजदे के अवज में बदले में जन्नत में एक ऐसा दरख्त अता किया जाएगा कि अगर उसके नीचे एक घोड़े 100 वर्ष तक भी चले फिर उसके दरख्त दूसरे तक पहुँच ना सकेगा। बाबा अल्लाह पाक रब्बुल इज्जत तार जन्य जन्नतेर भितरे एकटा गाछ निर्माण करबे जेई गाछेर नीचे आछे नहर जारी ओरे आमार सोना मानिकेर एत लम्बा जायगा एत বিস্তার করা জায়গা যদি একটি তাজা ঘোড়া 100 বছর পর্যন্ত ছুটতে থাকে এই ডাল থেকে ওই ডালে পৌঁছাতে পারবে না। নবী পাক বলেছেন আমি রাসূলের পাকের কয়েকটি কথা বলার পরে আমি এবার ফজ নসিহত আগিয়ে যাব। रोजा आग को नहीं जलाई खूब ख्याल करबेन हदीस शरीफ में कयामत के दिन एक गुनाहगार दोजख में डाला जाएगा उससे भागेंगे दरोगा जहन्नम हजरत सैयदना मालिक अलैहि सलाम जी जिज्ञासा करबेन रोजादार के देखे जहन्नमेर आगुन पालाबे मालिक अलैहि सलाम जिज्ञासा करबे आए जहन्नमेर आगुन केन तुई ताके धरछिस ना केन तुई ताके पकड़छिस ना बोल आमाके एकटु बोल केन धरछिस ना संगे संगे आगुन आवाज देबे आए मालिक जहन्नमेर दारोगा आमी ओके धरबो केमन करे ओर मुख दिए रोजार सुगंध बार हो জাহান্নামী মানুষদের যে কষ্ট দেওয়া হয় তাদের পরিধানের বস্ত্রের একটা টুকরা যদি পৃথিবীর সর্বোচ্চ জায়গায় রাখা হয় তার দুর্গন্ধেতে তাম দুনিয়ার মানুষ মারা যাবে এত দুর্গন্ধ হবে সেই জাহান্নামের আগুন রোজাদারকে ভয় করে জোরে বলে বলে কাকে ভয় করে এত প্রাইজ আল্লাহ দিয়েছেন আর আমরা কি করছি রোজা রাখবো রোজা রাখবেন তো নাকি হ্যাঁ রোজা আমাদের জন্য কি সহিহ বুখারী শরীফের 8 নম্বর হাদিস কিতাবুল ঈমানে ইসলামের স্তম্ভ হলো 5টি প্রথম হলো শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মানে কালেমা নামাজ রোজা হজ যাকাত গরীব যারা তাদের জন্য হবে তিনটি দুটি মাফ যাকাত মাফ হজ মাফ গরিবের জন্য তিনটি কি কি কালেমা নামাজ রোজা সুবহানাল্লাহ ও আচ্ছা বুঝতে পারছি না এটা যাতে বোঝা যায় তাই করেন কারণ বুঝতে না পারলে তো সব বেকার বলে হুজুর আপনি কি গিয়ে গেলেন কিছু বুঝতে পারলাম না হ্যাঁ একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বাবাজি खूब ख्याल करें हजरत सैयदना सलमान फारसी रजी अल्लाह तआला ने फरमाते हैं महबूबे रहमान सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया शाबान के आखिरी दिन वाज फरमाया अल्लाह रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम शाबान मास है এটা কি মাস এর শেষ রাত দিনে আমার নবী শেষ তারিখে ওয়াজ করছেন এক রাত ऐसी भी है যে মাস যে মাসের মধ্যে একটি রাত এমন আছে যে রাতটি 1000 মাসের থেকে উত্তম রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন
रोजे अल्लाह ने फर्ज किए उसकी रात में कयाम तुलू होने सुन्नत है, जो इसमें नेकी काम करेगा तो ऐसा जैसे कि किसी महीने में फर्ज अदा किया। और रमजान उल मुबारक माशे जो दी क्यों नौफल इबादत करे तले फरोजे शमा तुमलो नेकी देवा हो। आज जो दी क्यों नौफल फरोज अदाय करे तो अन्य मासे सत्तर फर्ज अदा कर ले जेने की है रमजान मासे एक फर्ज से नेकी है। रमजान के तीन भागे भाग करा हुए चे प्रथम दस दिन रहमत, द्वितीय दस दिन मगफिरत, तृतीय दस दिन दोजख थेके मुक्ति। जोरे बोले अल्लाह बोलें असौम ली अज़ाबिही, रोजा आमार बदलामी अल्लाह निजे ही दे। क्यों बोले सुन आना उज़ाबिही अल्लाह पाक निजे ही बोलें रोजा आमार बदला आमी अल्लाह निजे। जोरे बोले आमरा कार बंदा अल्लाह और अल्लाह बोलें रोजा आमार और बदला आमी अल्लाह निजे। तो निजे जो दी अल्लाह बदला हन रोजा ताहले तार कतटा बरकत हिसाब करे देखुन। मा एवं बाप आमादेर के जतो भालोबाशेन तार थेके सत्तर गुण बेशी अल्लाह आमादेर के भालोबाशे। संक्षिप्त भावे उदाहरण दिले बोलते हैं एक समुद्रे अपनी आमी जो दी पानी ते आंगुल डूबिए दे एक दुई फोटा पानी उड़बे यही परिमाण पानी चा हलो माँ बापेर भालोबाशा तार सन्तानेर उपरे। आर अतल समुद्रे जतो पानी देखछेन यही पानीर परिमाण भालोबाशा आल्लाह पाके तार बान्दा आर बान्दीर उपरे। দেখেন আমরা নামাজ পড়ি না তাও আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, নাকি বলেন? রোজাও রাখি না তাও আল্লাহ আমাদের ঠিক বাঁচিয়ে রেখেছেন, নিঃশ্বাস প্রশ্বাস দিচ্ছি রুজিতে বরকত, একটু ত্রুটি হলে তাই বলছি কি করব। মানে একটি উপমা দেই উদাহরণ, এক সমুদ্রের কিনারায় একটা গাছ, এখন নদীর বাতাস এসেছে, বাতাসে গাছটি কিন্তু পড়ে গেছে, নৌকা চলছে, তো নৌকার কানাই ওই গাছের ডাল লেগেছে, নৌকা তো ভাসতেছে আর ডালটা লেগে থাকার কারণে গাছটা কখনো ওঠে আবার কখনো ডুবে যায়, আবার ওঠে আবার ডুবে যায়, আর নৌকা ভেসেই চলেছে। নৌকা আর গাছ, গাছ তখন নৌকাকে ডাকছে, নৌকারে তুই কাঠ আমিও কাঠ, তুই ভাসতেছিস আর আমি ডুবতেছি উঠতেছি, ব্যাপার কি? তখন নৌকাকে উত্তর দিচ্ছে, ভাই রে দেখ আমি যখন তোর মতো ছিলাম তখন আমাকে আমার উপরে একজন চেপেছে লোহার কোহলি নিয়ে, ওটি আমার যা ডালপালা ছিল সব ছেটে দিয়েছে, কষ্ট হয়েছে, আমি কেঁদেছি বলো বিভিন্ন আওয়াজে, কখনো গু কখনো হা আর পাচ্ছি নে ওরে বাবারে আরে বিভিন্ন কথা বলেছি, কখনো আল্লাহ বলেছি কখনো নবী বলেছি বিভিন্ন আওয়াজ দিয়েছি, আমার দুঃখ কেউ শুনিনি, ও ইচ্ছা মতো কেটিয়ে যায় একদম সাফ, মনে করলাম এবার বুঝি আরাম পাবো, আরাম দেয়নি শোন ভালো করে। এরপর নিচে নেমেছে, নামার পরে আমার গোড়ায় যতটা মজবুত করা মাটি ছিল সব সরিয়ে দিয়েছে, আবার আমি শিকড় দিয়েছিলাম নিচে যাতে আমাকে কেউ ফেলে না যায়, ঠেলে ও তো ঠেলে ফেলতে পারছে না, তা আমাকে ফেলার জন্য মাটিগুলো সরিয়ে দিয়েছে, দিয়ে আমার যা শিকড় ছিল সমস্ত শিকড়গুলো কেটে দিয়েছে, মনে করলাম এবার মনে আরাম পাব, দিয়ে আবার করাত এনেছে, এনে আমাকে কেটে এত জোরে চিৎ করে ফেলেছে ওই পড়তে গিয়ে আমি মনে করলাম আর বাঁচব না এবার শেষ হয়ে যাব, ধাপাস করে ঝুপঝাপ করে পড়েছি, মনে করলাম এবার শান্তি আর কিচ্ছু হবে না, এইবার আবার করাতে এনে আমাকে খণ্ড খণ্ড করে পিস পিস করে মেপেছে ওদের মন মতো করে, অন্তত এবার আরাম দেবে না, আমাকে আবার গাড়িতে করে নিয়ে করাতে নিয়ে গেছে, মনে করলাম এবার কি হয় এইবার কান্নার সুর
কি আর বলবো, কখনো বিভিন্ন আওয়াজে কেঁদেছি আমি, তাও কেউ শুনিনি। ওখান থেকে আমাকে পিস পিস করেছে, ছোট ছোট করে, এরকম সরু সরু করে, 3 ইঞ্চি 2 ইঞ্চি 1.5 ইঞ্চি যে যেমন ইচ্ছা মতো করেছে, করে রৌদ্দলে রেখেছে। আমি বললাম যাক আল্লাহ অন্তত বাঁচিছি, সমস্ত কান্নার পরও তো এবার একটু রৌদ্দলে শান্তি পেয়েছি। আব্বাজি আমার যখন ভাই গাছ শোন, মনে করলাম আরাম পাবো, আরাম দেইনি, আমাকে আবার মেশিন পাত্র এনে এবার চাষা শুরু করেছে। কখনো গু, কখনো ঘা, কখনো হা, কখনো হু, মানে বিভিন্ন টনে আমি কেঁদেছি। আমার এত কষ্ট দিস না, শুনিনি ওরা। জেনে রাখ ভাই জান, আমাকে চাচা সেলা করার পরে মোটা মোটা পেরেক আমার মধ্যে ঢুকিয়েছে, কত কষ্ট আমার হয়েছে। আমাকে সমুদ্রের কিনারায় আলকাতরা মাখিয়ে ফেলে রেখেছে, যখন পানি এসেছে আমি সমুদ্রের পানিতে ভাসতে লেগেছি। যদি তুই মনে করিস আমার মতো ভাসবি, একটু কষ্ট স্বীকার কর রে বাবা, তোর তো ডালপালা কাটলি, তুই আল্লাহর প্রতি ভরসা ছেড়ে দিস, কষ্ট না করলে ভাসা যাবে না। اللهم سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد زمان ديوانا ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়, নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলায় সব ডানা, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা জোরে জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না। মদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আরো জোরে ভাই, মদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়, মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। জোরে বলো হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দোলনায় দোলায়, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। মিরাজ রাতে আপন কাছে খোদা ডেকেছিল, জোরে জোরে বলো, মিরাজ রাতে আপন কাছে খোদা ডেকেছিল, ভেদের কথা বলল তার গোপন যত ছিল, কারেন্টের সাওয়ারি বরাক হয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বরাক হয় তার গাড়ি, আর সে আজম জাগর হইল না, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, মাগো
তোমার লালে নাই তুলনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ রোজে কি বরকত শুনি रोजाना 10 लाख गुनहगारों की दोज़ख से रिहाई सुभान अल्लाह अल्लाह जल्ले जला के ना ए नेमत और रहमत और बख्शिशों का तस्करा करते हुए एक मौका पर तजदरे मदीना सल्लल्लाहु अलैहि वसल्लम বর্ণনা করতেছেন প্যারা নবী প্যারা জবানে বলছেন একদা মার আল্লাহ পাকের রহমত ও নিয়ামতের বর্ণনা করতে গিয়ে রাসূল আমার পরিষ্কার করে এই নিয়ামত গুলো বর্ণনা করছেন रज्जब रमजान की पहली रात होती है जखन रमजान प्रथम रात हो तो अल्लाह जल्ले जल अपने मखलूक की तरफ नजर फरमाता है तखन अल्लाह ताला तार दुनिया दिके रहमतेर नजर करें जोरे बोलुन और जब अल्लाह किसी बंदे की तरफ नजर फरमाए तो उसे कभी आजाब ना देगा और अल्लाह जाति के दयार नजर कर बिन कुदरती नजर दयार ताका बिन तो खुन तार पुत्यार आजाब देवा हो बिना जोरे बोलूं प्यारा नबी प्यारा कथा गुलो सुनन बाबा बोला हुए ची और हर रोज 10 लाख गुनागारों को जहन्नम से आजाद फरमाता है पुत्ते के दिन अमर अल्लाह 10 लाख गुनागार के जहन्नम ते के मुक्ति देवेन एवं 10 लाख के व्यक्ति अल्लाह जीवनेर गुना माफ कर देवे ख्याल करें जब 19वें रात आती है जखन 29 रमजान आसे अल्लाह पाक प्रतिदिन 10 लाख करे माफ करेछेन 29 तारीखे अल्लाह प्रतिदिन 10 लाख करे होले 29 तारीखे जत हय एई परिमाण ओई शेष राते अल्लाह माफ दिए दे आमी बोली नी बाबा आमार रसूल आरो बोलेछेन ख्याल करुन जुमे की हर घड़ी में 10 लाख की मगफिरत जखन शुक्र जुमा रमजान मासे शुक्रवार आसे रमजान मुबारक मासे शुक्रवार आमार अल्लाह पाक 10 लाख करे माफ दिए थाके एखन रोजा तो बड़ बरक सुनतेछेन एरपर आमी रोजा जंतना बोलबो रोजा रखबें तो प्रथम गुना माफ हबे बाबा आमार जदि कोनो व्यक्ति रोजा रखे सरकारे मदीना सल्लल्लाहु अलैहि सल्लम बोलें जो कोई रमजान मुबारक में रोजेदार को पानी पिलाए यदि कोनो व्यक्ति रोजादार व्यक्ति के पानी पान कराए तो उसके अपने गुनाहों से इस तरह पाक और साफ हो जाएगा क्या भी माँ के पेट से पैदा हुआ है यदि कोनो रोजादार व्यक्ति की इफ्तार कराए तार जीवनेर गुनाह अल्लाह माफ कर देवे केनो ना एखनी जान मायर पेट थेके दुनिया जन्म नियेछे সাহাবায়ে কেরামেরা বলেন নবী গো ও গো রাসূল আমরা রোজাদার ব্যক্তিকে কি খাওয়াতে পারবো কারণ রোজাদার ব্যক্তি ইফতার করানো তো সম্ভব নয় আমার রাসূলে পাক বলেন যদি কেউ একটা খেজুর এবং এক গ্লাস পানি দিয়ে রোজাদার ব্যক্তি ইফতার করিয়ে দেয় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার বিনিময়ে তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে নিষ্পাপ বানিয়ে দেবে জীবনের গুনাহ মাফ করে দেবে যদি রোজাদার ব্যক্তিকে একটা খেজুর দিফতার করালে এত নেকি হয় বাবা গো যদি কেউ রোজাদারকে পেট ভরে খাওয়ায় তাহলে আমার আল্লাহ তাকে কত নেকি দেবে চিন্তা করে কি পাওয়া যাবে খাওয়ালে ইফতার করালে এক ঘুট পানি দিয়ে ইফতার করালে যদি এত নেকি হয় যে এখন নিষ্পাপ তাহলে রোজাদারের যদি হৃদয় মানে পেট ভর্তি করে খেতে দেওয়া হয় রোজা যখন মানুষ রাখে রোজা মানে কি
आमी सेहरी ते खाबो सारा दिन आर खाबो ना आबार मागरिबेर समय खाबो एर नाम रोजा एकटू जंतनादायक बोलिलेई तारपर आबार रहमतेर कथा बोल मने करेछि कि बोलेन तो जे आमरा सेहरी समाते सेहरी करे लेब आर सारा दिन किछु खाबो ना रोजा हये गेछे माझे माझे चोक मारी এখানকার ছেলেরা মারে টারে না মাঝে মাঝে মিথ্যা বলে মাঝে মাঝে সুদ খায় পরের জমি আল ঠেলে পাবার যদি কোথাও বসে তো গীবাত শুরু করে দেয় এ আমার বাবা যাই সোনা মানি কেরাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী হাজির হয়েছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি রোজা হুজুর আমি রোজা ছিলাম সারা দিন খাইনি রোজা ছিলাম না না তোমার রোজা হয়নি যদি বলেন হুজুর কেন রোজা হয়নি বলে তুমি বমি করো বমি করে বলছি বমি করার পরে রক্ত আর পুজ বার হয়ে আসতেছে কি ব্যাপার বলে রোজা হয়নি তুমি রোজা অবস্থায় বসে বসে তোমার মরা ভাইয়ের গোস্ত খেয়েছো পরের গীবাত করে যারা ওরে মরা ভাইয়ের গোস্ত খাইলো তারা রে এই রূপে সবই হবি হারাম মহাজ্ঞানী বলে গেল তুমি নিজে আগে ভালো হলে দুনিয়া হবে ভালো নি ঠিক নি তুমি নিজে আগে ভালো হলে দুনিয়া হবে ভালো নিজে মন্দ কর্ম করে পরকে কেন মন্দ বলো ওগো দুনিয়া হবে ভালো রে নিজে ভালো হওয়ার তরে চলো না মন পীরের দ্বারে রে নিজে ভালো হওয়ার তরে চলো না মন পীরের দ্বারে রে পীরের যে গোলামি করিল সে হয়ে সে ভালো হয়ে গেল ওরে দুনিয়া হবে ভালো জোরে কোন সুবহানাল্লাহ পীরের কাছে যাব কেন পীরের কাছে যাওয়া যাবে না আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা আল কাহফে 17 নম্বর আয়াতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম মাই ইয়াহদিল্লাহু আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি ফাহুওয়াল মুহতাদি তারাই হেদায়েত প্রাপ্ত হয় ওয়া মাই ইউদলিল আর আমি আল্লাহ যাদের পথ ভ্রষ্ট করব মনে করি ফালান তাজিদা লাহু ওলিয়া মুরশিদা একজন পথ প্রদর্শক হিসাবে মুরশিদ মুর্শিদ কে সে পাবে না তাহলে মুর্শিদ পেয়েছে যারা আল্লাহর নিকটে হেদায়াত প্রাপ্ত তারাও পীরের কাছে যাও তোমার পীর হলো তোমার জন্য রাহবাত কোরআন মাজিদে সূরা বনি ইসরাঈলের 71 নম্বর আয়াতে 72 নম্বর আয়াত 71 ও 72 নম্বর আয়াত খুলে দেখুন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন ইয়ামানাদু আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা হাসরের দিন ইয়াদ জিস দিন হাম আল্লাহ জিস দিন আল্লাহ হার জামাত কো উসকি ইমাম কে সাথ বুলায়েঙ্গে আল্লাহ পাক সূরা বনি ইসরাঈলের 71 নম্বর ও 72 নম্বর আয়াতে বলেন প্রত্যেক জামাতকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ইমামের সঙ্গে ডাক দেব ইমাম বলতে কি এটা কোরআন থেকে দেখি ইমাম বলতে কি নাকি এটা কোরআন শরীফ থেকে দেখা দরকার কারণ অনেকে মনে করেন মসজিদের ইমাম কথা বুঝতে পেরেছেন এইটার বিশ্লেষণ করে তারপর ওইদিকে যাব আবার ওই পীরের দিকে বাবাজি আমার কোরআন মাজিদে কত সুন্দর আল্লাহ পাক নামাজের কথা বলেছেন আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এমনি করে পৃথিবী জমিন অনেক কথাই না বলেছেন তাহলে সূরা বনি ইসরাঈল একটুখানি দেখি সূরা বনি ইসরাঈল হলো 17 নম্বর সূরা এর 71 নম্বর আয়াত একদম স্পষ্ট করে দেখেন কি বলছেন আমার আল্লাহ পাক এবং কাদের কথা বলেছেন এক শ্রেণীর লোক এখন পীরের কাছে যেতে দেয় না বলে পীর আবার কি এই আয়াতের তরজমা খেয়াল করেন আমি বলিনি বাবা
यौमा नदउ ए आयत व्याख्या है इरशाद फरमाया याद करो जिस दिन हम हर जमात को उसके इमाम के साथ बुलाएंगे जिसके वो दुनिया में पैरवी करता था। तो इमाम बोलते ताकि बुझानो होचे जाके जार अनुसरण ओ दुनियाय करतो कार अनुसरण करतो जार अनुसरण करे चलतो। ताहले आप ख्याल करें आरो बोलचे हजरत अब्दुल्ला बिन अब्बास रदियल्लाहु ताआला अन्हु अब्दुल्ला बिन अब्बास रसूल करीम चाचा तिनी बोलछेन आमरा बोली नि बा हजरत अब्दुल्ला बिन अब्बास रदियल्लाहु ताआला अन्हुमा ने फरमाया इससे मुराद वो पेशवा है यही थे के जार पैरवी जार अनुसरण करतो ए थे के एटाई बोझा जाए कथा की बोझा जाच्छे बुझते पाच्छेन तो आमार कथा और खवा उसने हक की दावत दी हो या बातिल जदिओ सत्य प्रचार करे तबु तार साथे उठते हबे जदि से मिथ्या दावत दे तबु तार साथे उठते हबे। ताहले इमाम बोलते ताके बुझिएछे कुरान मजीदेर सूरा बनी इसराइलेर 71 72 नम्बर आयात दिए दुनियाय जार अनुसरण करतो सेई व्यक्ति हलो तार पथ प्रदर्शक इमाम। তাহলে এদিকে আল্লাহ বলেছেন আমি যাকে হেদায়েত দেই সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয় যাকে আমি আল্লাহ হেদায়েত দেই না সে হেদায়েত পায় না। আর আমি আল্লাহ যাদেরকে পথভ্রষ্ট করব মনে করি পথ প্রদর্শক হিসাবে একজন মুর্শিদকে সে পাবে। তাহলে মুর্শিদ আরবি শব্দ একে আরবিতে আরো আউলিয়াও বলা হয় আবার সলিহিনও বলা হয়। তাহলে আপনি আপনার পর পর পথ প্রদর্শক আপনার পীরকে মনে করেছেন কাকে কথা বলবেন পীর। এই পীর আপনি আপনার পীরের সঙ্গী উঠবেন আল্লাহ ডাক দিবেন এটাই কোরআন মাজিদের সূরা বনী ইসরাইলের আয়াত প্রমাণ করে। আল্লাহর কথা আমি শুনিয়ে নি কেউ যদি বলে আমি কোরআন শরীফ মানবো না তা আমি ওর ঘাড়ে লাঠি মারবো না না লা ইকরাহা ফিদ্দিন ধর্মে কোনো জোর জবরদস্তি বোঝা যাচ্ছে তো আমার কথা না রাগ করছেন ও আজ কিন্তু খাওয়ার জিনিস না বাপ বোঝার জিনিস আমার জওয়ান যুবক সোনা মানিকের তাহলে আমরা বুঝতে পারলাম আমাদেরকে রাহবা যিনি হবেন যার কথা শুনে আমরা চলব সেই ব্যক্তির সঙ্গে আমাদেরকে হাশরের দিনে উঠতে হবে জবাবদিহি করতে হবে। আপনারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন রমজানুল মোবারক মাসে আপনার কিনা দেখা গেল অনেক ব্যক্তি রোজা তো আছে কিন্তু আপনার কিনা বদনাম করে গীবাত করে বেড়ায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বমি করতে বললেন বমি করার পরে দেখা যায় রক্ত আর পুজবার হয়ে যায় বলে কেন রক্ত আর পুজ জানো তুমি বসে বসে রোজা অবস্থাতে তোমার ভাইয়ের তোমরা বদনাম করছো অমুকের গীবাত করছো এই গীবাত যদি কেউ করে তাহলে তার রোজা হবে না উপোস করাই হবে রোজা হবে না। আব্বাজি আমার শুধু খাওয়া থেকে বিরত থাকার নাম রোজা নয় হাতের রোজা চোখের রোজা জবানের রোজা আব্বা আমার পায়ের রোজা এমনি অঙ্গ প্রত্যঙ্গ রোজা রয়েছে আপনি অগাধ গুনাহ করবেন আপনি বদনাম করবেন আর বলবেন আমি রোজা এটা কখনো মেনে নেওয়া যাবে না বাবা। দুনিয়ার মানুষের নজরে রোজাদার আল্লাহর নিকটে রোজাদার নয় এজন্য বলা হয়েছে বাপ আপনি যেদিন থেকে রোজা রাখার নিয়ত করেছেন যখন আপনি সেহরি খেয়ে নিয়েছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত বর্ষণ করতে রয়েছেন বন্ধু সোনা মানিক রোজা হালাতে পৃথিবীর জমিনে দরবার শরীফ টিভি।